ছোট্ট সোনামণিরা, আজ আমরা শিখব বিভিন্ন জলজ পাখির নাম। চলো শুরু করি। এটা হলো বক। বক ইংলিশে বলে হেরন। হেরন মানে বগ। এটা হলো মাছরাঙা। মাছরাঙাকে ইংলিশে বলে কিংফিশার। কিংফিশার মানে মাছরাঙা। এটা হলো হাঁস। হাঁসকে ইংলিশে বলে ডাক। ডাক মানে হাঁস। এটা হলো রাজহাঁস। রাজহাঁসকে ইংলিশে বলে সোয়ান। সোয়ান মানে রাজহাঁস। এটা হলো পেনগুইন। পেনগুইনকে ইংলিশে বলে পেনগুইন। পেনগুইন মানে পেনগুইন। এটা হলো পানকৌড়ি। পানকৌড়িকে ইংলিশে বলে কর্মরেন্ট। কর্মরেন্ট মানে পানকৌড়ি। এটা হলো গাংচিল। গাংচিলকে ইংলিশে বলে সিগাল। সিগাল মানে গাংচিল। এটা হলো সারস। সারসকে ইংলিশে বলে ক্রেন। ক্রেন মানে সারস। এটা হলো পেলিকান। পেলিকানকে ইংলিশে বলে পেলিকান। পেলিকান মানে পেলিকান। এটা হলো ফ্লেমিঙ্গো। ফ্লেমিঙ্গোকে ইংলিশে বলে ফ্লেমিঙ্গো। ফ্লেমিঙ্গো মানে ফ্লেমিঙ্গো। এটা হলো ডাহুক। ডাহুক ইংলিশে বলে ওয়াটার হেন। ওয়াটার হেন মানে ডাহুক। এটা হলো বালিহাঁস। বালিহাঁসকে ইংলিশে বলে গুস। গুস মানে বালিহাঁস। এটা হলো চোখাচোখি। চোখাচোখিকে ইংলিশে বলে রাডি শেলডাক। রাডি শেলডাক মানে চোখাচোখি। এটা হলো শামুকখোল। শামুকখোলকে ইংলিশে বলে এশিয়ান ওপেন বিল। এশিয়ান ওপেন বিল মানে শামুকখোল। এটা হলো পিপি। পিপিকে ইংলিশে বলে জাকানা। জাকানা মানে পিপি। এটা হলো কাদাখোসা। কাদাখোসাকে ইংলিশে বলে স্নাইপ। স্নাইপ মানে কাদাখোসা। এটা হলো সরালি। সরালিকে ইংলিশে বলে হুইসেলিং ডাক। হুইসেলিং ডাক মানে সরালি। এটা হলো কাস্তেচড়া। কাস্তেচড়াকে ইংলিশে বলে আইবিস। আইবিস মানে কাস্তেচড়া। এটা হলো মাছমুরাল। মাছমুরালকে ইংলিশে বলে অস্প্রে। অস্প্রে মানে মাছমুরাল। এটা হলো ডুবুরি পাখি। ডুবুরি পাখিকে ইংলিশে বলে গ্রিব। গ্রিব মানে ডুবুরি পাখি।